আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জানবো টিভিএস স্ট্রাইকার গাড়িতে গিয়ার দিলে একটি শব্দ আসে। গাড়িটি চালিয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাড়ির গিয়ার চেঞ্জ করতে গেলে একটি শব্দ আসে ক্যাটেশ করে। এই শব্দটি কত স্পিডে থাকলে আসে এবং কত স্পিডে থাকলে আসবে না সেটি নিয়ে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমরা এখন ফার্স্ট গিয়ার দিলাম, শব্দটা কীরকম আসে আমরা আগে সেটাকে দেখব। ধরুন আমি যে পিক আপ দিলাম গাড়িটা স্পিড চলতেছি, এই যে যেমন আমার গাড়ি পিক আপ দিলাম 14-15 স্পিড উঠে গেছে। এই যে গিয়ারটা চেঞ্জ করলাম, এখন একটা শব্দ আপ করলো, আমি আবার দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা এখন দেখব কিভাবে চালালে এই শব্দটি আসবে না। এই জন্য আমরা ফার্স্ট গিয়ার দিলাম। এখন আমরা গাড়িটি চালাবো এবং কি স্পিডে রাখতে হবে, কি স্পিডে রাখলে গাড়িটি থেকে কোনো শব্দ আসবে না আমরা সেটাকে ফলো রাখবো। 2, 4, 7, 11 থেকে 12 এর মধ্যে যদি আমরা গিয়ারটা চেঞ্জ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এখন কিন্তু গিয়ার চেঞ্জ করলাম কিন্তু কোনো শব্দ আসলো না। 11 স্পিড রাখা অবস্থায় গিয়ার চেঞ্জ করলাম, এখন দেখতেই পাচ্ছেন 10-এ 11-তে রেখে গিয়ার চেঞ্জ করে কি শব্দ আসে কিনা দেখতেই পাচ্ছেন। শব্দটা কিন্তু ওইরকম আসেনি এবং এখন কিন্তু 3 নম্বর গিয়ারে গাড়ি চলতেছে। সেকেন্ড গিয়ার নিয়ে আসলাম এবং সেকেন্ড গিয়ার আমরা কত দিয়ে চেঞ্জ করব আপনারা দেখতেই পাচ্ছেন 22-25 এর ভিতরে আমরা সেকেন্ড গিয়ারটা চেঞ্জ করব। এবং থার্ড গিয়ার আমরা কখন চেঞ্জ করব? যখন স্পিড থাকবে 35 থেকে 40 তখন আমরা থার্ড গিয়ার চেঞ্জ করে 4 গিয়ারে আনব। এবং আমরা 4 গিয়ারে যত স্পিডে মন চায় আমরা চালাই, কিন্তু সেটা কথা না, কথা হলো যে প্রত্যেকটা গিয়ার কিন্তু কমাতে হবে একটা নির্দিষ্ট স্পিডে এনে এবং বাড়াতে হবে ওই নির্দিষ্ট একটা স্পিডে এনে। কতটুকু বুঝাতে পেরেছি তা জানি না, তবে প্রথম গিয়ারটি চেঞ্জ করবেন ঠিক 11 থেকে 12-এর মধ্যে, অর্থাৎ সেকেন্ড গিয়ার। এবং সেকেন্ড গিয়ারটি কখন চেঞ্জ করবেন? যখন আপনার গাড়িটি স্পিড থাকবে 22 থেকে 25 এর মধ্যে আপনি থার্ড গিয়ার দিয়ে দিবেন। এবং থার্ড গিয়ার থেকে 4 গিয়ার নেবেন কখন? যখন আপনার গাড়িটি 35 থেকে 40 স্পিডে থাকবে তখন আপনি 4 গিয়ার দিয়ে দিবেন। তারপরে আপনি 4 গিয়ারের 60, 70 বা 100 ধরেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার গিয়ারগুলো এভাবে চেঞ্জ করে নিতে হবে, তাহলে আপনার ইঞ্জিন থেকে কোনো আউট শব্দ আসবে না এবং স্মুথলি আপনি গিয়ার শিফটিংগুলো ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।